আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সবাইকে জানাই আজকের এই শুক্রবার 26শে অগস্ট পবিত্র জুমাবার আজকের এই দিনে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা যারা আমাদের সাথে সম্পৃক্ত আছেন, যারা আমাদের নিয়মিত দর্শক, যারা আমাদের গোটশিপ পেজ, গোটশিপ একাডেমি পেজ এগুলো দেখেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেল সম্পর্কে আপনারা অবগত আছেন। আপনাদের সাথে আবারও জানিয়ে দিচ্ছি, আপনারা এই ভিডিওটি দেখার পর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করবেন এবং অবশ্যই যারা নতুন ভিউয়ার্স তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বক্তব্যে চলে যাই। আজকে আপনাদের কাছে আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, যেটি আসলে আমরা খামার করার সময় এটা ফেস করেছিলাম অনেক, এই সমস্যাটি, এবং আলহামদুলিল্লাহ এই সমস্যাটি ফেস করার পর অভিজ্ঞ ডাক্তারগুলোর সাথে কথাবার্তা বলে, অভিজ্ঞ খামারিদের সাথেও কথাবার্তা বলে আমরা এটি রেজাল্ট পেয়েছি। তাই আপনাদের সাথে এই রেজাল্টটা কি এবং আমরা আসলে কি সমস্যায় পড়েছিলাম ওটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমি আপনাদেরকে ভিডিওতে এই ছাগলটি দেখানোর উদ্দেশ্য হলো, আমরা আমাদের ওষুধের অ্যাপ্লিকেশনটি এই ছাগলের উপর প্রয়োগ করব এবং দেখব এর ফলাফল কি আসে। এটি একটি বিটল ছাগল, 100% পিওর পাঞ্জাবি বিটল, যার হাইট হচ্ছে আপনার 34+, 2 দাঁত। এর একটি বাচ্চা হয়েছিল, আল্লাহর অশেষ রহমতে আমরা বাচ্চাটি সেল করে দিয়েছি। বাচ্চাটি 2 মাস বয়স ছিল। এখন আমরা অলরেডি এটিকে ক্রিমির ডোজ দিয়ে লিভার টনিক, জিঙ্ক দিয়েছি এটিকে হিটে আনার জন্য। তো আশা করছি আর সপ্তাহখানেকের মধ্যে এটি হিটে চলে আসবে এবং আমরা আমাদের খামারের ব্রিডার পিওর পাঞ্জাবি বিটল দিয়ে এটিকে ব্রিড করাবো। তো আসুন আমরা সমস্যায় চলে যাই। আমরা কি সমস্যার কথা নিয়ে আজকের এই ভিডিওটি বানিয়েছি সেটি হচ্ছে, আমরা অনেক খামারি আছে যারা সাধারণত ছাগল পাতলা পায়খানা করলে তাকে প্রথমত স্যালাইন বা ডোজ দিয়ে ঠিক করে ফেলার পর দেখা গেল 1 সপ্তাহ পরে আবার পাতলা পায়খানা শুরু হয়ে যাচ্ছে। এটি একটি। দ্বিতীয়টি হচ্ছে, আপনি আপনার খামারে ছাগলকে অনেক খাবার খাওয়াচ্ছেন, তাকে বিভিন্ন রকমের খাদ্য উপাদান, পুষ্টি সম্পর্কিত খাদ্য দিয়ে তাকে খাওয়াচ্ছেন, কিন্তু তার শরীরে আদৌ কোনো পরিবর্তন আসছে না। তো এটি কেন হয়? এটি সাধারণত হচ্ছে এটা রুমেন ব্যবস্থার কারণে এবং এনজাইমের কারণে, যেটি আসলে সাধারণত আমরা অনেকেই জানি না। যারা খামারি আছেন, যারা অভিজ্ঞ খামারি না, তারা অবশ্যই আমরা এই সম্পর্কে জানি না। তো আজকে আমরা এই সম্পর্কে জানবো, এর প্রতিকার সম্পর্কে জানবো। তো চলুন আমরা জেনে নেওয়া যাক। প্রথমত হচ্ছে, আমি যেটি বলেছিলাম প্রথমে, যে ছাগল পাতলা পায়খানা করছে এবং তাকে আপনি ওষুধ প্রয়োগ করলেন, দেখা গেল ঠিক 1 সপ্তাহ পর বা 10 দিন পরে আপনার ছাগলটি আবার পাতলা পায়খানা করছে। তো এটি 2টি কারণে হইতে পারে। প্রথম কারণটি হতে পারে এর পেটে বা এর মধ্যে যদি কৃমির প্রবণতা সবচেয়ে বেশি থাকে, এটি একটি। দ্বিতীয় যেটি হতে পারে সেটি হচ্ছে ওর রুমেন বা এনজাইম সিস্টেমটি বেটার হয়নি। অর্থাৎ আমরা যদি সহজ বাংলা ভাষায় বলি তাহলে হচ্ছে, খাদ্য গ্রহণ করার পর যে খাবারটি তার হজম হয় না এবং হজম হয়ে পাকস্থলিতে যাওয়ার পর সেটা একটি আপনার প্রক্রিয়া সৃষ্টি করে, যেটিকে আমরা বলি হচ্ছে অণুজীব বা পরজীব। অণুজীব, পরজীব পেটের মধ্যে থাকলে সেটির ভালো কিছু আছে, কিছু খারাপ আছে। অর্থাৎ যদি আপনি আরেকটি ভাষায় বলেন, তাহলে ডাক্তারি ভাষায় যদি আমি বলি, সেটিকে বলা হয় ব্যাকটেরিয়া। খারাপ ব্যাকটেরিয়া বা ভালো ব্যাকটেরিয়া। তো মানুষের শরীরে যেভাবে করে ভালো ব্যাকটেরিয়া এবং খারাপ ব্যাকটেরিয়া থাকে, ঠিক সেইভাবে ছাগলের পেটেও ভালো ব্যাকটেরিয়া এবং খারাপ ব্যাকটেরিয়াগুলো থাকে। তো আমরা সাধারণত না জানার ফলে আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে এবং আমরা প্রায় সময় কী করি, এর উপরে বিভিন্ন রকম ওষুধ প্রয়োগ করি এবং এমনও হয় যে ওই পাতলা পায়খানা না কমার ফলে আমরা একে অ্যান্টিবায়োটিক পর্যন্ত দিতে বাধ্য হই, যেটি আসলে
মোটেও ভালো নয়। তো সেই ক্ষেত্রে আপনি করতে পারেন, আপনার খামারে যতগুলো ছাগল বা গরু রয়েছে ওদেরকে কৃমির ডোজ করার 1 সপ্তাহ পর বা প্রত্যেক মাসে, এটি দিতে হবে কিন্তু প্রত্যেক মাসে অন্তপক্ষে 7 দিন। এইভাবে করে প্রত্যেক মাসে অন্তপক্ষে 7 দিন, এরকম 1 বছর যদি আপনি চালাইতে পারেন, ইনশাআল্লাহ আপনার খামারে এই সমস্যাটি হবে না। আপনার খামারের ছাগি, ব্রিডার, বাচ্চা সবাই সুস্থ থাকবে ইনশাআল্লাহ। সেটি হচ্ছে প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক্স। আমরা আমাদের মানুষের কথায় আসি। আমাদের যখন জ্বর উঠে তখন এই জ্বরটা কমার জন্য আমরা কি খাই? প্যারাসিটামল খাই। আপনারা কি জানেন প্যারাসিটামলের যে এমজি, প্যারাপ্যারাইল এবং প্যারাসিটামল যেটা মিলিগ্রাম হিসেবে আছে, 500 এমজি করে আছে, সেটা কিন্তু একটি ব্যাকটেরিয়া। অর্থাৎ আপনার শরীরে যখন ব্যাকটেরিয়া, ভালো ব্যাকটেরিয়াগুলো খারাপ ব্যাকটেরিয়াগুলোর সাথে লড়াই করে পারে না, তখন আপনার শরীরে জ্বর উঠে। এবং ঠিক তখনই এই প্যারাসিটামলটি খাওয়ার ফলে ওই প্যারাসিটামলে যে ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো ওই আপনার শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোর সাথে লড়াই করতে থাকে। একটা পর্যায়ে লড়াই করতে করতে অনেক সময় আপনাকে কোর্স কেন দেয়, বলে না 3 দিন 4 দিন খাবেন আপনি, তাহলে আপনি ভালো হয়ে যাবেন। দেখা যায় কি আমরা ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই আল্লাহর রহমতে। সেটি কেন? সেটি ওই যে আপনি আপনার পাকস্থলীতে কী দিচ্ছেন? ভালো ব্যাকটেরিয়া দিচ্ছেন। ভালো ব্যাকটেরিয়া দেওয়ার ফলে ওই খারাপ ব্যাকটেরিয়াগুলোর সাথে লড়াই করে ভালো ব্যাকটেরিয়ার জয় হয়েছে, যে কারণে আপনার শরীরের জ্বর কমে গেছে। ঠিক তদ্রূপভাবে ছাগলের পেটের মধ্যেও কিছু ভালো ব্যাকটেরিয়া বা খারাপ ব্যাকটেরিয়া রয়েছে। খারাপ ব্যাকটেরিয়াগুলোর ফলে পাতলা পায়খানা হয়, শরীর বাড়ে না, ওজন হ্রাস পায়, চোখ দিয়ে পানি পড়ে, এরকম অনেক হাজারো রকমের সমস্যা দেখায়। ক্ষুধামন্দা তার মধ্যে একটি সমস্যা। কারণ ক্ষুধামন্দায় থাকলে আপনি ওকে যদি 5 কেজি খাবারও দেন, সে কিন্তু খাবে না, কারণ তার ক্ষুধামন্দা। আমাদের এই সামনের ভিডিওতে, আমাদের ভিডিওতে যে ছাগলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছাগলেরও আমরা লক্ষ্য করছি বিগত 20 দিন যাবৎ তার একই সমস্যা হয়েছে। তো আমরা আল্লাহ রহমতে তাকে কৃমির ডোজ করিয়েছি। কৃমির ডোজ করার পাশাপাশি তাকে লিভার টনিক, জিঙ্ক এগুলোও খাওয়াইছি। এখন আমরা খাওয়াবো একে প্রোবায়োটিক্স বা প্রিবায়োটিক্স ফর্মুলা। তো বাজারে হরেক রকমের প্রোবায়োটিক্স, প্রিবায়োটিক্স পাওয়া যায়, আপনারা চাইলে কিনে নিতে পারেন। আমরা আমাদের খামারে 2টা প্রোডাক্টস ইউজ করি। একটি হচ্ছে প্রোবোলাক্স, একটি হচ্ছে প্রোবোলাক্স স্কয়ার কোম্পানির, আরেকটি হচ্ছে বায়োঘাট ভ্যাট, যেটি অ্যাকমি কোম্পানি মার্কেটিং করেছে। তো আমি আপনাদেরকে এখন ওকে যে ওষুধটি খাওয়াবো সেটি আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা এটি যে কোনো পশু ডাক্তারের ফার্মেসিতে আপনারা পাবেন আশা করছি। এই যে দেখুন আমার হাতে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বায়োঘাট ভ্যাট। আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বায়োঘাট ভ্যাট। এই যে বায়োঘাট ভ্যাট, আমি ইতিমধ্যে এটি কেটে নিয়েছি। বায়োঘাট ভ্যাটটি এটি কেটে নিয়েছি। কেটে এটার খাওয়ারের যেটা আপনার খাওয়ারের পরিমাণটা আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। যদি আপনার বড় সাইজের ছাগল হয় সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, বড় সাইজের ছাগল হলে একটি প্যাকেট 1 লিটার পানিতে ঘুলে 1 সপ্তাহ পর্যন্ত ওকে খাওয়াতে হবে। আর যদি আপনার ছাগলের সাইজ ছোট হয় বা আমাদের মতো এরকম সাইজের হয়, মিডিয়াম সাইজ, ওজন কম হয়, সেক্ষেত্রে আপনাকে এই এক প্যাকেটের হাফ 1 লিটার পানিতে ঘুলে 1 সপ্তাহ পর্যন্ত খাওয়াতে হবে, 10 ml বা 20 ml করে একবার করে। এইভাবে করে আপনি যদি পুরা বছর বা 6 মাস পর্যন্ত খাওয়াতে পারেন, প্রত্যেক মাসে 7 দিন করে খাওয়াবেন, ইনশাআল্লাহ 6 মাস পর্যন্ত খাওয়াতে পারলে ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যাটি দূর হবে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো, আমি এই ওষুধটি যখন ওষুধটি প্যাকেট থেকে ছিঁড়ে আমি যখন বোতলে নিয়েছি, বোতলে এটির রং পরিবর্তন হয়েছে ঠিক সেম। এই যে দেখুন এই আপনারা আমি এখানে হাফ প্যাকেট দিয়েছি, 1 প্যাকেটের হাফ দিয়েছি এবং 1 লিটার পানি নিয়েছি এবং ভালো করে এটি মিক্স করে ফেলেছি।
যাতে করে এখানে কোনো দানাদার না থাকে। দেখুন কোনো দানাদার নেই এবং দেখতে কিন্তু অনেকটাই কি আপনার মাল্টা জুস বা অরেঞ্জ জুসের মতো দেখা যাচ্ছে। এটি একটু গন্ধ, একটু সামান্য একটু গন্ধ রয়েছে, যে কারণে আপনার প্রিয় পশুটি খেতে চাইবে না। তো সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে পরিষ্কার কোনো সিরিঞ্জ। কিন্তু আমি বলছি আপনার ডাক্তারের দোকানের পাশেই ডাক্তারের দোকানে কিন্তু সিরিঞ্জটি পাবেন, কিন্তু অবশ্যই সুচটি এটি ফেলে দিবেন এবং এটি রাখবেন। এবং আমরা এটা খাওয়াবো পুরো 10 ml, পুরো 10 ml এখান থেকে নিয়ে আমরা একে খাওয়াবো এই মাসে পুরো 7 দিন খাওয়াবো। তো আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে অবশ্যই এই ছাগলটি নিয়ে উপস্থিত হব 6 মাস পর। এর পরিবর্তন দেখব এবং এটির কী অবস্থা সেটি দেখব। তো আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। আপনারাও আপনাদের প্রিয় পশুটির যত্ন নেবেন, তাকেও ভালোবাসবেন এবং তার পাকস্থলীতে যে অণুজীবী এবং পরজীবী রয়েছে সেটি যাতে ঠিকঠাক মতো কাজ করে এবং তার হজম শক্তি, তার খাবার দাবার সব কিছু যাতে ঠিক মতো থাকে, আপনারা সেদিকে খেয়াল রাখবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।